তো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে তোমাদেরকে খুব একটা ভীষণ মজাদার একটা জিনিস দেখাবো। সেই আজকের এই ভিডিওতে তোমাদেরকে একটা এয়ার গান বানিয়ে দেখাবো। তো এয়ার গানটা তোমরা ইচ্ছে করলে তোমরা নিজেই বাড়িতে খুব সহজেই বানাতে পারবে। তো এটার জন্য দরকার হচ্ছে প্রথমত বোতল অ্যান্ড দুটো ছোট ছোট পাইপের টুকরো, একটা বড় একটা ছোট পাইপের টুকরো নিয়ে নিচ্ছি। অ্যান্ড দরকার হচ্ছে মেন এই আমাদের কি বলে এটাকে, পাইপেরই বাল্ব। ওকে, এটা দেখে দিচ্ছি। এই যে এটা, এই যে আমাদের এয়ারটা অন অফ করার জন্য। আর এই বোতলের মধ্যে আমাদের এয়ার স্টোর হবে। ওকে, যে এখানে আমাদের ফুটো করে, ওকে ফুটো করে এই যে আমাদের এই সাইকেলের নজল দেখতে পাচ্ছ, তো এটা পিছনে এটা অ্যাটাচ হবে। তো চলো কিভাবে এটা বানাই দেখতে থাকো ভিডিওটা। চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো গাইস, আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে লাগানো। এটা মেন, ঠিক আছে। এখানে আমাদের মেন, যখন এখানে হাওয়ার প্রেসার দেবে না, তখন এখান থেকে খোলার চান্স থাকে। ওকে, তো এখানে এর জন্য এখানে ভালো মতন আটকে দিয়েছি, যাতে এখান থেকে আর কোনো লিকেজ যাতে কোনো কিছু না থাকে। ওকে, তো এটা শুকোনোর পর তোমাদের সাথে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। তো গাইস, আমাদের এয়ার গান এটা শুকিয়ে গেছে, আমাদের এই গ্লুটা। ওকে, তো এখন আমাদের এখানে নজেলটা লাগিয়ে দেবো। এখানে টেপ করে দেবো যাতে তো আমাদের এয়ার গানের গুলিটা থাকবে, ঠিক আছে। গুলিটা আমরা আগুন দিয়ে কেটে নেবো। গাইস, হাওয়া প্রচণ্ড দিয়েছে, ঠিক আছে। তো চলো তাহলে এটা এখন ট্রাই করা যাক। ওকে, তো চলো এখানে গুলিটা রিলোড করে নিই। ওকে, গুলিটা এখন লাগিয়ে দিই। তো চলো আগে একটা ভরে নিই আগে। ওকে, চলো bonk, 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 bonk. চলো এটাকে এখন ট্রাই করি। চলো 3, 2, 1, go guys, go। তো আজ দেখতে পাচ্ছ, দেখো এটা ফুটো করে আমাদের এটা চলে গেছে ভিতরে। হ্যাঁ হ্যাঁ গাইস, 2 সেকেন্ড। হ্যাঁ, ভিতরে চলে গেছে তো।
তোমরা দেখতে, এই দেখো আমাদের ভিতরে এটা ঢুকে গিয়েছে, দেখছো গাইস? ও মাই গড, তো আরেকবার ট্রাই করা যাক। ওকে, তো চলো। সো গাইস দেখো এখানে ঢুকে গেছে, এটার উপর দিয়ে লেগে গেছে, ঠিক আছে? প্রপারলি লাগে নাই লাইট বাল্বে। 3 2 1 গাইস দেখেছো গাইস কি পাওয়ারফুল আমাদের এয়ার গান। তো গাইস দেখলে কি পাওয়ারফুল আমাদের এয়ার গানটা, বাট আমার এমটা ঠিক না, না হলে ওই কাঁচের বাল্বটা ফাটিয়ে দিতাম। ওকে, তো এরকমই উৎপাটাং ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটাও ক্লিক করে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।